একদিন এই হ্যান্ডিক্যাপ ছেলেটি অনেক কষ্ট করে এই চেয়ারটায় বসলো এবং সে তার পকেট থেকে তার পছন্দের আইসক্রিমটা বের করলো। যেই না খুলতে গেল, থাপ করে মাটিতে পড়ে গেল। ছেলেটির মনটা খুবই খারাপ হয়ে গেল। এরপর ছেলেটি আইসক্রিমটা মাটি থেকে তুললো আর দেখলো যে সেটা আর খাওয়ার যোগ্য নেই। এটা দেখে এই মেয়েগুলো খুব হাসাহাসি করতে লাগলো, কিন্তু তাদের মধ্যে এই ছেলেটির ব্যাপারটা মোটেও ভালো লাগলো না। সে ওই ছেলেটির কাছে গিয়ে বসলো আর তাকে আরেকটি নতুন আইসক্রিম গিফট করলো। আইসক্রিম দেখে ছেলেটির মুখে হাসি ফুটলো আর এই মেয়েগুলো লজ্জা পেল। তুমি আইসক্রিম খেতে ভালোবাসো? ভালোবাসলে ইয়েস লেখো, না হলে নো লেখো।